দ্য লকহিড মার্টিন F-35 লাইটনিং II। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি স্টেলথ মাল্টিরোল ফাইটার। এটি বৈদ্যুতিক যুদ্ধ এবং বুদ্ধিমত্তা, নজরদারি ও পুনরায় সংযোগ ক্ষমতা সরবরাহ করতে সক্ষম। F-35 এমনভাবে ডিজাইন করা হয়েছে যে পুরো যুদ্ধক্ষেত্রটিই থাকে এর নখদর্পণে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দিয়েছে নতুন ক্ষমতা ও স্বস্তি। মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিতে যত উন্নত হচ্ছে, যত বেশি সভ্য বলে দাবি করছে নিজেকে, ততই তারা হয়ে উঠছে আরও বেশি উগ্র, কলহপরায়ণ ও কর্তৃত্ববাদী। আর এই মনোভাব থেকে তারা একের পর এক বানিয়ে চলেছে মানব বিধ্বংসী অস্ত্র এবং প্রতিদিন সে অস্ত্রকে করে চলেছে উন্নত থেকে উন্নততর। এরই সর্বশেষ উদাহরণ হচ্ছে F-35 নামের একটি জঙ্গি বিমান। আজকাল নতুন প্রজন্মের বিমান কথাটি প্রায় শোনা যায়। উড়োজাহাজের বেলায় এই প্রজন্ম কথাটি চালু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, যখন প্রথমবারের মতো সাবসনিক জেট বিমান নির্মিত হয়। এরপর থেকে জঙ্গি বিমানের যত নতুন প্রজন্ম এসেছে, তার প্রতিটি আগের প্রজন্মের চাইতে প্রযুক্তি ও সামর্থ্যের দিক দিয়ে প্রাগ্রসর। F-35 লাইটনিং II হচ্ছে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। এর বৈশিষ্ট্য হচ্ছে এটি আরও শব্দহীন এবং একই ধরনের অন্য বিমানের সাথে সমন্বিত। এর রয়েছে সেন্সর ফিউশন ও উন্নততর লজিস্টিক সাপোর্ট, যা কিনা জঙ্গি বিমানের ইতিহাসে সবচাইতে শক্তিশালী ও ব্যাপক। এ পর্যন্ত 435টিরও বেশি F-35 নির্মাণ ও সরবরাহ করা হয়েছে। সারা বিশ্বে 19টি ঘাঁটিতে এটির অবতরণ করে থাকে। এই জঙ্গি বিমানের পাইলটের সংখ্যা 910 জনেরও বেশি এবং রক্ষণাবেক্ষণের জন্য আছে 8500-এরও বেশি কর্মী। এই সুপারসনিক মাল্টিরোল জঙ্গি বিমানটি চলে নিঃশব্দে, আর এটির রয়েছে এমন ক্ষমতা যে অন্য জঙ্গি বিমান শত্রুর আকাশসীমায় প্রবেশের কথা ভাবতেও পারে না, এবং এটি সেখানে ঢুকে যেতে পারে নিমেষেই, কারণ এই বিমানের প্রাগ্রসর স্টেলথ রেডারকে ফাঁকি দিতে পারঙ্গম। আগের জঙ্গি বিমানগুলোর পক্ষে এটা একেবারেই সম্ভব ছিল না। F-35 এমনভাবে ডিজাইন করা হয়েছে যে পুরো যুদ্ধক্ষেত্রটিই থাকে এর নখদর্পণে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দিয়েছে নতুন ক্ষমতা ও স্বস্তি, কেননা ইলেকট্রনিক হামলা কিংবা স্টেলথ এরকম যে কোনো একটি ক্ষমতার উপর নির্ভর করে ভবিষ্যৎ যুদ্ধে সফল হওয়া বা টিকে থাকা যাবে না, তাই দেশগুলো ভালো করেই জানে। স্পেশালাইজড এয়ারক্রাফটগুলোর প্রচলিত অভিযানের ধরন ছিল আকাশযুদ্ধ, আকাশ থেকে ভূমিতে হামলা, ইলেকট্রনিক হামলা, গোয়েন্দাগিরি, নজরদারি এবং শত্রু এলাকা পরিদর্শন। এখন এর সবকটি কাজই F-35-এর একটি স্কোয়াড্রনের পক্ষে করে ফেলা সম্ভব। F-35-এ থাকে অত্যাধুনিক ইলেকট্রনিক যুদ্ধের সরঞ্জাম। এর সাহায্যে জঙ্গি বিমানটির পাইলট শত্রু সৈন্যরা কোথায় আছে তার নির্ণয় করতে, র্যাডার জ্যাম করতে এবং শত্রুর হামলা ঠেকাতে পারে অবিশ্বাস্য দক্ষতায়। জঙ্গি বিমানটির অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে এর পাইলট জানতে পারে ঠিক কখন তাকে আকাশযুদ্ধে ঢুকতে হবে। বিমানটির আছে 360 ডিগ্রি ঘোরার ক্ষমতা। এর সবচাইতে অনন্য ক্ষমতাটি হল এটি কৌশলগত পরিবেশের উপর প্রাধান্য বিস্তার করতে পারে। F-35 জঙ্গি বিমানটির সেন্সর যেসব ডেটা সংগ্রহ করে তা মুহূর্তের মধ্যে অন্য কমান্ডারদের জানিয়ে দেওয়া হয়, তা তারা জল, স্থল, আকাশ যেখানেই থাকুক না কেন। এছাড়া এই জঙ্গি বিমানটির পাইলটরা শত্রুর সুরক্ষিত লক্ষ্যস্থলেও হামলা চালাতে পারে এবং তাদের র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম। ইলেকট্রিক্যালি স্ক্যান্ড অ্যারয় র্যাডার প্রযুক্তি এবং সব অস্ত্র ও জ্বালানি বহনের সক্ষমতা F-35 জঙ্গি বিমানকে দিয়েছে এমন ক্ষমতা যে এর পাইলট সহজে সকলের দৃষ্টি এড়িয়ে আকাশ থেকে ভূমিতে বহু দূরের টার্গেটকেও হামলা চালাতে পারে। আকাশ থেকে ভূমিতে হামলা চালাতে পাইলট ব্যবহার করে প্রেসিশন গাইডেড মিউনিশন এবং এয়ার টু এয়ার র্যাডার গাইডেড মিসাইল। এই বিমানটির সমন্বিত সেন্সর এবং তথ্য ও অস্ত্র ব্যবস্থা অন্যান্য জঙ্গি বিমানের হুমকি থেকে একে অনেক সুরক্ষিত দেয়। F-35-এর তুলনায় প্রচলিত জঙ্গি বিমানগুলোতে আছে বেশ বড় আকারের র্যাডার ক্রস সেকশন। এর মানে হলো শত্রুর রেডার এগুলোকে সহজে দেখে ফেলবে। আকাশ যুদ্ধে একটা বিষয় দেখা যায়, তা হলো প্রচলিত জঙ্গি বিমানগুলো একে অন্যকে শনাক্ত করার এবং মোকাবেলার প্রযুক্তি দুপক্ষের প্রায় একই রকম। পক্ষান্তরে পঞ্চম প্রজন্মের বিমানগুলোর পাইলট শত্রুর বিমানগুলোকে আগেই দেখে ফেলেন এবং তখনই সিদ্ধান্ত নেন অনেক দূর থেকে শত্রুর উপর হামলা চালান। দূর থেকে শত্রুকে দেখতে পাওয়া এবং শত্রুর দৃষ্টির বাইরে থাকতে পারার এই ক্ষমতাকে আকাশযুদ্ধের দুই প্রজন্মের জঙ্গি বিমানের মধ্যে ব্যবধান তৈরি করেছে। শব্দহীনভাবে চলার সুবিধা এবং অত্যাধুনিক সেন্সর ও ডেটা ফিউশনের কারণে F-35-এর পাইলটরা গোয়েন্দাগিরি, নজরদারি ও শত্রু এলাকা পরিদর্শন করতে পারেন। এই কাজগুলো তাদের জন্য সহজ হয়। আগের কোনো জঙ্গি বিমানের পক্ষে এই কাজ করা সহজে সম্ভব হতো না, কারণ পূর্ব প্রজন্মের কোনো জঙ্গি বিমানে এত শক্তিশালী ও ব্যাপকভাবে সমন্বিত সেন্সর প্যাকেজ কখনোই ছিল না। F-35-কে এই বিপুল ক্ষমতা সম্পন্ন করার কাজটি করেছে একটি কোর প্রসেসর। এই কোর প্রসেসরটি প্রতি সেকেন্ডে 400 বিলিয়নের বেশি অপারেশন করতে পারে।
এটি শত্রুর র্যাডার কোথায় আছে এবং কোথায় ইলেকট্রনিক যুদ্ধ শুরু হচ্ছে তা জানতে ক্লাসিফাইড ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট থেকে তথ্য নেয়। পাইলটের 360 ডিগ্রি বাঁক নেওয়ার যে ক্ষমতা তাও এই কোর প্রসেসরের অবদান। সত্যি বলতে কি F-35 এর যে নিঃশব্দে চলার ক্ষমতা সেটি কৌশলগত বিমান চলাচলের ক্ষেত্রে অভূতপূর্ব একটি ঘটনা। সমন্বিত এয়ারফ্রেম ডিজাইন, অত্যাধুনিক যন্ত্রপাতি ইত্যাদি F-35কে শত্রুর র্যাডারের ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছে। এই জঙ্গি বিমানটি নিয়ে সব রকম পরীক্ষা নিরীক্ষা শেষে অতীতের সকল জঙ্গি বিমানের তুলনায় এর শ্রেষ্ঠত্বই প্রতিষ্ঠিত হয়েছে। F-35 জঙ্গি বিমানটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন এটি অন্য জঙ্গি বিমানগুলোকে দেখতে পায় এবং সেগুলোর কাছে নিজের সংগৃহীত ডেটা শেয়ার করতে পারে। যে কোনো মিশনে এটি শুধু অন্য F-35কে সাহায্য করতে পারে তাই নয়, প্রচলিত অন্যান্য জঙ্গি বিমানকেও সাহায্য করতে পারে। এরকম একটা অপ্রতিদ্বন্দ্বী জঙ্গি বিমান বানাতে বিপুল পরিমাণ অর্থ খরচ হয়, তবে এই বিমানের নির্মাণ ব্যয় দ্রুতই কমে আসছে। প্রথম F-35 লাইটনিং 2 জঙ্গি বিমানটি বানাতে যে খরচ পড়েছিল, সর্বশেষটি বানাতে খরচ লেগেছে তার চাইতে প্রায় 60% কম। মার্কিন সরকার, লকহিড মার্টিন কোম্পানি এবং F-35 ইন্ডাস্ট্রিয়াল টিম জঙ্গি বিমানটি বানানোর খরচ আরও কমিয়ে আনতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। F-35 জঙ্গি বিমানটির আরও কয়েকটি লট বানানোর লক্ষ্যে লকহিড মার্টিন কোম্পানির সাথে চুক্তি করেছে পেন্টাগন, অর্থাৎ মার্কিন প্রতিরক্ষা বিভাগ। প্রতি লটে থাকবে 12 থেকে 13 কিংবা 14টি F-35 এয়ারক্রাফট, ইঞ্জিন ও ফি সহ একটি F-35 জঙ্গি বিমানের দাম প্রায় $90 মিলিয়ন।